চোখ দিয়ে জল বেরোচ্ছে, আসছে না। 2 মিনিট। হাঁচি বাড়ি গেছে করতে। ও লঙ্কা খেলো। হাই গাইস, আমি জয় আর আমি তিথি। আজকে চলে এসেছি নতুন ভিডিও। আজকে কি চ্যালেঞ্জ? আজকে একটা রিকোয়েস্টিং স্নিজিং চ্যালেঞ্জ। স্নিজিং চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের একজন ভিউয়ার আমাদের রিকোয়েস্ট করেছে, তাই আমরা করছি। তো চলো বেশি বক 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 না করে আমরা ভিডিওটা স্টার্ট করছি। ইউটিউবে অনেকেই আজকাল এই হাসির চ্যালেঞ্জটা করছে। তো আমরা ঠিক করেছি 1 মিনিটের মধ্যে যে যতবার হাসতে পারবে সে জিতবে, যে বেশি বার হাসবে সে জিতবে, আর যে কমবার হাসবে সে হারবে। অবভিয়াসলি তুই আমাকে রিকোয়েস্ট করে কেন বলা আর হচ্ছে? আমি জিতবো আমি পারি না। দেখিস না, আর যে হারবে সে কি খেতে হবে তাকে। হারার জন্য রেডি? আমাকেই ডেডিকেট। হ্যাঁ অবভিয়াসলি, তুই ছাড়া আর কে আছে এখানে হারার মতো? তো আমরা ট্রাই করব হচ্ছে এই যে ইয়ারবাডস দিয়ে নাকে শুশুরি দেবো, দেখি কার কটা 1 মিনিটের মধ্যে হাঁচি আসে। নে ধর, তোর ধর, অস্ত্র ধর, এটা এখন যুদ্ধের অস্ত্র। টাইমার যুদ্ধের অস্ত্র এখন। টাইমার ম্যাজিক। এই যে টাইমার, 1 মিনিটের টাইমার সেট হয়ে গেছে। দেখ আমি ম্যাজিশিয়ান, গিলি করে বার করে দিয়েছি। টাইমার শুরু করব আর অস্ত্র দিয়ে দেখবো কত। আমার তো এখন ঠিক আমার একটা ভয় লাগছে। তো যাই হোক, শুরু করছি। শুরু, রেডি? তুই ওকে, শুরু করবো? হ্যাঁ হ্যাঁ। मेरे को तो ऐसा धक धक हो रहा है। 2,000 years later. আসছে না তো। जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे। শুধু চোখ দিয়ে জল বেরোচ্ছে, আসছে না। কি রে, হলো না তো? আচ্ছা 2 মিনিট। 2 মিনিট হচ্ছে না গাইস, শুধু চোখ দিয়ে জল আসছে, হাঁচি তো আসছে না। হাঁচি বাড়ি গেছে, হাঁচি আসছে না। কি করি? A few inches later. তো প্ল্যানে এসছে বদল। প্ল্যানে এসছে বদল, কারণ বাদ দিয়ে হাঁচি আসছে না। আমরা এখানে হচ্ছে একটু গোলমরিচ শুকেছি, তাই হাঁচি আসছে। হ্যাঁ দেখি ওরা আসে নাকি। নাক জোরে টান। আমার আসছে না। নাক জ্বালা করতে হবে না, এই চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে হবে, কিছু করার নেই। হাঁচি আসছে না আমাদের, আমরা একদম কন্ট্রোল করে আমরা একদম পাচ্ছি না হাঁচি আনতে, কিরকম একটা হয়ে যাচ্ছে। কি তোর আসছে হাঁচি? আমার দুটো এসছে, তাও এটা গোলমরিচ। Later that same evening. আসছে না গাইস, এই চ্যালেঞ্জটা ফেল হয়েছে। ট্রেলার আসছে, মানে আসছে আসবে না, আসবে না, এরকম হচ্ছে। কিছু করার নেই, চ্যালেঞ্জটা এখানেই থাক, শেষ। এই চ্যালেঞ্জটা আমরা ফেল। আমরা ঠিক করে নেওয়ার করতে হবে না। পেরেছিস কি পারিস নি? পারবি না, ছেড়ে দে, বাদ দে। চল পানিশমেন্টটাই নিয়ে নি, তুই আগে। তোর একটাও হয়নি, আমার তাও দুটো হয়েছে। বলতে গেলে আমি জিতেছি গাইস। হবে না, আমি কেন? আমি জিতেছি এখানে, দুটো তো আমি করেছি, তোর একটাও হয়নি। হবে না, ঠিক আছে। এখানে টাইম লিমিটটা একদম গেছে, টাইমটা একদম উড়ে কোথায় চলে গেছে, চলে গেছে। चल झूठा। টাইমের মধ্যে কারোরই হয়নি, কিন্তু তাও আমার গোলমরিচ ছোটার পর দুটো হয়েছে, ওর একটাও হয়নি। এখনো হয়তো হবে নাকি? হবে না, আমারও ডালা করছে, কিন্তু হবে না, কিন্তু তোর আর হবে না এখন। তো এখন খেতে হবে, পুরো একটা খেতে হবে। হ্যাঁ ও মা, পানিশমেন্ট। তুমি পারোনি, তুমি এটা কতবার করে শুকলে?
নে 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 তাড়াতাড়ি সবাইকে দেখি সামনে আয়। সবাই দেখো তোমরা বন্ধুরা, ও পানিশমেন্ট নেবে এখন, পারেনি, হয়ে গেছে চলে গেছে। চিড়িটা আছে। তুই আগে খা পানিশমেন্ট, তারপরে পানিশমেন্ট কমানোর জন্য যা ব্যবস্থা নেওয়া যাবে। चल झूठा। ওইটুকু না একবারে খেতে হবে মুখে ঢুকিয়ে, একবারে এই- না। আচ্ছা এটা না। না না দাঁড়া, এইটুকুনি কিন্তু খাবো না, আমি এটা খাবো। আমি দিচ্ছি দাদা, আপা কামড়ে নিয়ে নাও। পুরো ঢোকা কামড়া কামড়া, এই যে কামড়ে নিয়ে নিয়েছে। মুখে দেখা দেখা মুখে, খা খা খা। তুমি এগুলো চিবা না, হবে না, চিবাতে হবে। চিবা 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 চিবা। না চিবাতে হবে, ফেলা যাবে না, চিবাতে হবে। ভালো করে চিবিয়ে একদম না খেলেও একদম চিবিয়ে মিহি করে তারপর দিবে, আলাদা। খেয়ে নিবি? হ্যাঁ, ও লঙ্কা খেলো। ও পাতের লঙ্কা যখন খেতে বসে আমাকে দিয়ে দেয় বেছে বেছে, তাও আবার তরকারির মধ্যে তাও লঙ্কা সেখানে ও কাঁচা লঙ্কা খেয়ে নিয়েছে। হ্যাঁ, দেখি আমিও চেষ্টা করি একটা, খুব ঝাল। আর তোর পক্ষে এটা ঝাল নাও লাগতে পারে, কিন্তু তুই অতটা ঝাল না, ঝাল। আমার অনেক জায়গায় ব্যথা। जली ना, तेरी भी जली ना। কাশির চ্যালেঞ্জ হয়ে যাবে, কে কয় মিনিটে একবার কাশতে পারে, কে কয় 1 মিনিটের মধ্যে কতবার শিশাতে পারে। আমরা ডগি হয়ে গেছি। তো দাঁড়া শেষ কর ভিডিওটা। কিচ্ছু হলো না, এই ভিডিওটা পুরো বেগুনের ভর্তা হয়ে গেছে, কিচ্ছু হলো না। না হাসি করতে পারলাম, পানিশমেন্ট দুজনেই পেয়ে গেলাম। তাও যদি ভালো লেগে থাকে, একটু তোমাদের হাসাতে পারি, তাহলে ভিডিওটা কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর কি কি চ্যালেঞ্জ করবো সেটা আমাদের দাও, বলো আমাদের। কমেন্টে বলবে কি কি চ্যালেঞ্জ, আর শেয়ার করো শেয়ার করো। সাবস্ক্রাইব। লঙ্কা খেলাম তোমাদের জন্য, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা প্লিজ। টাটা। আবার কোনো ভিডিও নিয়ে চ্যানেলে বাই। কি করছো? সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটাও টিপে দিও।